আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 182তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আঞ্জুমানের লেখা মিথ্যে চিঠি পড়ে সবাই বিশ্বাস করে ফেলবে যে আসলেই ওটা মিঠুর মাই লিখেছে। আর ওই চিঠিতে এমনভাবে লেখা থাকবে যাতে করে জবাকে যে পর্যন্ত এই ঘর থেকে বের করে দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই ঘরে এবার মিঠুর মা আর ফিরবে না। আর এটি শুনে সবাই অবাক হয়ে যাবে এবং এক পর্যায়ে মিঠুর বড় ভাবি বলবে, এটা কেমন কথা? জবাকে কিভাবে বের করে দিবে? জবাকে তো মিঠু ভালোবাসে, আর মিঠুকেও তো জবা অনেক ভালোবাসে, এটা কিভাবে সম্ভব? আর এই কথা শুনে আঞ্জুমান বলবে, এটা সম্ভব না। কি মিঠু, তুই পারবি না তোর মায়ের জন্য তোর বউকে ঘর থেকে বের করে দিতে? আজকেই প্রমাণ হয়ে যাবে বউ বড় না মা বড়। আর এই কথা শুনে মিঠুর মুখ থেকে কোনো কথাই বের হবে না। আর অন্যদিকে এবার পুলিশের লোকদেরকে দেখা যাবে তারা এবার সরাসরি লুবনাদের বাড়িতে গিয়ে উপস্থিত হবে এবং পুলিশের লোকদের দেখে লুবনা এবং মির্জান সাহেব পুরা অবাক হয়ে যাবে। এবং তখন লুবনা বলবে, আপনাদেরকে গার্ড নিষেধ করার সত্ত্বেও আপনারা বাসার মধ্যে কেন ঢুকলেন? আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, আমাদের প্রয়োজন আছে বিধায় আমরা ঢুকলাম। তো মির্জান সাহেব, আপনি অফিস বাদ দিয়ে এখানে কি করছেন? এরকম আর কয়বার এসেছেন এখানে? আর এইসব কথা শুনে মির্জান সাহেব কোনো কথাই বলবে না। মির্জান সাহেব পরিশেষে বলবে, এটা কি আপনাদের জানা অতি প্রয়োজন, বা আমি কি এটা আপনাদের বলতে বাধ্য? আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, হ্যাঁ অবশ্যই আপনি বাধ্য, কারণ আপনার মাকে খুঁজে পাওয়ার জন্য এইসব কথা আমাদের অনেক উপকারে আসবে। আর এই কথাকে উড়িয়ে দেবে লুবনা। লুবনা বলবে, এই কথার আগে আমার প্রশ্নের উত্তর দিন, আপনারা এখানে কেন এসেছেন? আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, আমরা এসেছি একজন লোককে খুঁজতে। আর এই কথা শুনে লুবনা বলবে, আমাদেরকে দেখে কি মনে হয় যে আমরা ডাকাত অথবা কিডন্যাপার, যে আমরা লোকদের এনে আমাদের ঘরে গুম করে রেখেছি? আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, পুলিশের চোখে সবই সন্দেহজনক, সুতরাং আপনারা যত ভালোই হোক না কেন আমাদের চোখে আপনাদের সন্দেহভাজন মনে হচ্ছে, আর এর জন্যই এসেছি আপনাদের ঘরটা ভালো করে সার্চ করার জন্য। আর এই কথা শুনে লুবনা বলবে, আপনাদের কি মনে হচ্ছে কাকে আমরা লুকিয়ে রেখেছি? আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, আমাদের মনে হচ্ছে মির্জান সাহেব তার মাকে এই ঘরে লুকিয়ে রেখেছে, আর এর জন্যই আমরা সার্চ করতে এসেছি। আর এক পর্যায়ে পুলিশের লোকদেরকে দেখা যাবে পুরো ঘরটি তন্ন তন্ন করে সার্চ করবে এবং এক পর্যায়ে ঘরের মধ্যে কোথাও মির্জানের মাকে খুঁজে পাওয়া যাবে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।